কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিছু কফি মেশিন নিয়ে এসেছি, স্মার্ট কফি মেশিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কফি মেশিনের স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। প্রথমেই যে কফি মেশিনটা আছে সেটা হচ্ছে নেসপ্রেসো ভার্টো নেক্সট। এটা হচ্ছে বেস্ট ফর মোস্ট পিপল, স্কিল লেভেল হচ্ছে বিগিনার্স, মিল্ক ফরটা হচ্ছে নাম্বার অফ ড্রিঙ্ক সাইজ হচ্ছে 5। এটা 130-এ চলতেছে অ্যামাজনে। এটা হচ্ছে ভালো একটি প্রোডাক্ট হতে পারে আপনার জন্য, সো এটা আপনি নিয়ে নিতে পারেন। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ডি লঙ্গি ডাইনামিকা প্লাস। এটার স্পেসিফিকেশন ক্রিয়েটিভ অ্যান্ড অটোমেটেড কফি, স্কিল লেভেল হচ্ছে এক্সপার্ট, টাইপ হচ্ছে বিন টু কাপ মেশিন, নাম্বার অফ ড্রিঙ্ক হচ্ছে 5, মিল্ক ফর্টার হচ্ছে ইয়েস। সো এটাও একটা ভালো কফি মেশিন। 3 নম্বরে আছে সাক দি ব্যারিস্তা এক্সপ্রেস ইমপ্রেস। স্পেসিফিকার হচ্ছে কপি কনসিয়াস এক্সপার্ট লেভেলের। এটা নাম্বার অফ ড্রিঙ্ক সাইজ হচ্ছে 4, মিল্ক ফ্রটা হচ্ছে বিল্ট ইন। চার নম্বরে যে মেশিনটা আছে সেটা হচ্ছে স্ম্যাক ড্রিপ ফিল্টার কফি মেশিন। স্পেসিফিকেশন হচ্ছে ক্যাটারিং ফর মোর দেন ওয়ান, স্কিল লেভেল হচ্ছে বিগিনার্স, নাম্বার অফ ড্রিঙ্ক হচ্ছে না, মিল্ক ফ্রটা হচ্ছে নো। সো এটাও একটি কফি মেশিন, আপনারা দেখতে পারেন। 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কুইসিনার ডিজিবি 65 এটা হচ্ছে ফ্রেশলি গ্রাউন্ড কফি, স্কিল লেভেল হচ্ছে বিগিনার। এটা হচ্ছে বিন টু কাপ মেশিন। এটার নাম্বার অফ ড্রিঙ্ক সাইজ হচ্ছে 10, মিল্ক ফ্রটার হচ্ছে নাই। এই ছিল আমার কাছে কিছু কফি মেশিনের স্পেসিফিকেশন। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে জানাবেন যে কী ধরনের ডিভাইস অথবা
কী ধরনের ইলেকট্রনিক মেশিনের স্পেসিফিকেশন চান, অথবা কোনো অ্যাপস বা কোনো টেকনোলজি এবং সায়েন্স রিলেটেড কোনো ভিডিও চান কিনা, অথবা কী ধরনের চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও।